সেট করছিলা? কিসের? আমি কি সেট? আমাদের 5 মাস আমার সঙ্গে ভালো গল্প করছিল। কেন গিয়ে ওকে ডাকো ওটা আমি না ওই চলে গেছে। আমি তো গল্পটা জানি না, আমি জানি যে কি আছে 700। আজকে ট্রাকে জার্নি করো, সারাদিন জুটের পিছনে তো খাটাখাটনি করো, আবার ট্রাকে জার্নি করতেছে করো। আজকে রাত্রে আমরা ট্রাকে করে বাড়ি যাচ্ছি শিলিগুড়ি, গোয়িং টু হোম। লাইফে ফার্স্ট এই ট্রাকে উঠে এরকম করে যাচ্ছি, ওই জন্য মানাই। বিন্দাস গাড়ি চলতেছে, কি সুন্দর। হ্যাঁ সে তো চলবে। দারুণ চলতেছে। হ্যাঁ বুঝলি, গাড়িটা খুব সুন্দর চলতেছে। আমি বলছি ঢাকি ঢাকি লাগবে। লোড আছে তো।